আপনি আপনি বলতেছেন যে আপনি বলে ছাগলের আওয়াজ বের করতে পারেন। তো আপনি কি কি ধরনের ছাগলের আওয়াজ বের করতে পারেন? বড় ছাগল মানে ওই যে মানে একটু বড় বাপ বাপ ছাগল। ছাগল। তারপরে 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 ওই যে মা ছাগল, তারপরে হচ্ছে বাচ্চা ছাগল, তিনটা পারি। এখন করবো যে মানে বাপ ছাগল যেটা ওইটা। ঠিক করেন তো। এবার করেন মা ছাগল। এখন মা ছাগল। এবার বাচ্চা ছাগলটা করেন। এবার বাচ্চা ছাগল। কুকুরের বাচ্চাটাও পারে, ছোট কুকুর যেগুলো ওই যে যখন নতুন নতুন হয় এগুলো করেন। ছোট